Ravindra Jayanti is an annual cultural festival celebrated every year in remembrance of the birth anniversary of Rabindranath Tagore, the Nobel laureate, the philosopher, the greatest Indian poet of all times. He was not only a poet, but also a novelist, short story writer, song composer, playwright, essayist, painter, and what not. He is an institution where we find the teachings of all human values and nurturing of all our emotions and feelings. Today is Tagore's 159th birthday. We all are confined at our home for the present situation. While being at home, we all are remembering him with his creations. We can't even think of any cultural values without Gurudev Rabindranath Tagore, which are deeply rooted in our emotions. His writings bring us nearer to the Almighty. He inspires us to dream of a heaven of freedom where the mind is without fear and the head can be held high. In present scenario, his words are boosters to fight against all odds. A digital celebration of 159th birth anniversary of Vishwakavi Rabindranath Tagore by teachers and CRCC of Ghungur Cluster. বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 159তম জন্ম জয়ন্তী। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালির মননে সৃজনে চির উজ্জ্বল এক নাম, আমাদের সবার প্রাণের মানুষ তিনি। রবি ঠাকুর চির নতুনের কবি, সুখে সংগ্রামে বেদনা উচ্ছ্বাসে প্রেম ও প্রকৃতিতে ছিল তার অবাধ বিচরণ। আজ করোনার দাপটে আমরা সবাই গৃহবন্দী। এই কঠিন বন্দী দশায় ঘুঙ্গুর ক্লাস্টারের সকল শিক্ষক শিক্ষয়িত্রীরা কবিগুরুকে জানায় বিনম্র শ্রদ্ধাঞ্জলি। এই কঠিন সময়ে কবিগুরুর জীবন বোধি হোক আমাদের বুকের বল, অন্তরের চির ভরসা। আজকে নয় সে
मधुर वंशी भाजे विसरी त्रास लोक लाज सजनी आओ आओ लो गहन कुसुम कुंज माजे मृदुल मधुर वंशी भाजे विसरी त्रास लोक लाज सजनी आओ উপলক্ষে আমি একটি রবীন্দ্র কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতাটির নাম হলো প্রশ্ন। ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠাইয়েছো বারে বারে দয়াহীন সংসারে, তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিষ্ণাশো, বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহিরে দাঁড়ে, আজি দুর্দিনে ফেরানো তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপটে রাত্রি ছায়ে, হেনেছি নিঃসহায়ে,
আমি যে দেখেছি প্রতিকারহীন সত্যের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক কোন মাদ হয়ে ছুটে, কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথাকুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাসে সঙ্গীত হারা অমবস্যার কারা, লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রুজলে। যাহারা তোমার বিষায়েছে বায়ু নিভায়েছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো। নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজকে প্রভাতের অবীর কর, কেমনে বসিল প্রাণের পর, কেমনে বসিল গুহার আধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পরে
জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো, আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো, সুরে সুরে বাঁশি পুরে তুমি আরো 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 দাও তান, মোরে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। দুই বিঘা জমি শুধু বিঘে দুই ছিল মোর ভুই, আজ সবই খেছি ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি গোস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে করেছে বাগান খান, পেলে দুই বিঘে প্রস্থে ও দিঘে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ বক্ষে গরিবের বিটে খানি, সপ্ত পুরুষ জেঠাই মানুষ সে মাটি সোনার বাড়া,
দৈন্যের দায়ে বেছি বসে মায়ে এমন লক্ষ্মী ছাড়া। আখি করিলাল রাজা ক্ষণকাল, রহিল মৌন ভাবে, কহিলেন শেষে ক্রূর হাসি হেসে, আহ সে দেখা যাবে। পরে মাসে দেড়ে বিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে, করিল ডিক্রি সকলে বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। এ যুগেতে হাই সেই বেশি চাই, আছে যার ভুরি ভুরি দিন, দনির আদরে গরব নাদরে এতই হয়েছে ভিন্ন, কোনখানে লেশ নাহি অবশেষ সেদিনেরই কোনো চিহ্ন। কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুদাহারা সুধারাশি, যত হাসো আজ যত করো সাজ ছিলে দেবী হলে দাসে। বিদীর্ণ হইয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই, বসি তার তলে নয়নের চলে শান্ত হইল ব্যথা, একে একে মনে উদিল স্মরণে বাল্যকালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নায়িক ঘুম, অতি বুড়ে উঠি তাড়াতাড়ি ছুটি আমকুর আবার ধুম। সেই সমদূর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হাই আর কি কোথায় ফিরে পাব সে জীবন। সহসা বাতাস ফেলি গেল শ্বাস, শাখা দুলাই আছে গাছে, দুটি পাকা ফল লবিল বোতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা, স্নেহের সেদানি বহু সম্মানে বারিক ঠেকানো মাথা, হেনকালে হাই যমদূত প্রায় কোথা হতে এলো মালি, জুটি বাদা উড়ে সপ্তম সুরে পড়িতে লাগিল গালি। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার করি অধিকার এত তারি কলরব। চিনুল না মোড়ে নিয়ে গেল ধরে, কাঁধে তুলি লাঠি ঘাজ, বাবু ছিপ হাতে পরিষদ সাথে ধরিতে ছিলেন মাছ। শুনি বিবরণ ক্রোধে তুনি কন, মারিয়া করিব খুন, বাবু যতে বলে পরিষদ দলে তবে তারই শতগুণ। আমি কহিলাম শুধু দুটি আম বিক মাগে মহাশয়, বাবু কয়ে এসে বেটা সাধু বেশি পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি আঁখি জলে বাসি, এই ছিল মোর ঘটে, শুধু মহারাজ সাধু হলে আজ আমি তো চোর বটে। পুরনো প্রাণ প্রাণী
ভারত তীর্থ হে মোর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগর তীরে হে তায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নর দেবতারে উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে ধ্যান গম্ভীর এই যে বুধর নদী জপমালা ধৃত প্রান্তর হে তায় নিত্য হের পবিত্র ধরিত্রীরে এই ভারতের মহামানবের সাগর তীরে কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের দ্বারা দুর্বার স্রোতে এলো কথা হতে সমুদ্রে হল হারা হেতায় আর্য হেতা অনার্য হেতায় দ্রাবিড় চীন সখুন দল পাঠান মোগল এক দেহে হল লীন পশ্চিম আজি খুলিয়াছে দ্বার শ্বেতা হতে সবে আনে উপহার দিবে আর নিবে মেলাবে মিলবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে স্মরণে সুপ্রভাত রুদ্র তোমার দারুণ দীপ্তি এসেছ দুয়ার ভেদিয়া বক্কে বেজেছে বিদ্যুৎ বাণ স্বপ্নের জাল ছেদিয়া ভাবিতেছিলাম উঠি কিনা উঠি অন্ধ তামস গেছে কিনা ছুটি রুদ্ধ নয়ন মেলি কিনা মেলি তন্দ্রা জরিমা মাজিয়া এমন সময়ে ঈশান তোমার বিষাণ উঠেছে বাজিয়া বাজিরে গর্জি বাজিরে দপ্ত মেঘের রন্ধ্রে রন্ধ্রে দীপ্ত গগন মাজিরে চমকে জাগিয়া পূর্ব ভুবন রক্তবদন লাজিরে ভৈরব তুমি কি বেশে এসেছ ললাটে ফুসিছে নাগিনী রুদ্র বিনায় এই কি বাজিল সুপ্রভাতের রাগিনী আমানি শিথরা তেরো বাদল ধারা আমানি শিথরা তেরো বাদল ধারা এসো হে গোপনে আমার স্বপ্ন লোকে দিশাহারা নিশিথরা তেরো বাদল ধারা আমার নিশিথরা তেরো বাদল ধারা হে মোর অস্তমিত রবি তুমি বাংলার কবি তুমি আঁকিয়াছ কত ছবি তোমার তুলির গুণে চেতনা জাগিল ভুবনে উঠেছিল যবে এ বিশ্ব গগনে কোন মহাসুখ লগনে জনম জীবন করিয়া সার্থক মৃত্যুর কোলে আজি করিছ স্বয়ং তুমি মৃত্যুঞ্জয়ী মরণ তোমাকে করিতে পারে না অপহরণ প্রতি দ্বারে দ্বারে প্রতি ঘরে ঘরে আজি তোমারে করিছে স্মরণ তোমার বাঁশিতে যে সুর বাজিত তোমার বীণায় যে তান সাজিত সে তান সাজিয়া উঠেছে সারাটি দুনিয়া মৃত্যুঞ্জয়ী হয়েছ আজ তুমি মরিয়া অহ অমর কবি লহ গো প্রণাম
তোমরা ভালো আছো তো? ভালো থাকো, সুস্থ থাকো। আমি রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে তোমাদেরকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা আবৃত্তি করে শোনাবো। কবিতার নাম হলো ও আমার দেশের মাটি। ও আমার দেশের মাটি, তোমার পরি ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ীর, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা। ও গো মা, তোমার কুলে জন্ম আমার, মরণ তোমার বুকে, তোমার পরে খেলা আমার দুঃখে সুখে। তুমি অন্য মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে, তুমি যে সকল সোহা সকল বহা মাতার মাতা। ও মা, অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা, তবু জানি নে যে কি বা তোমায় দিয়েছি মা। আমার জন্ম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে, তুমি বৃথা আমায় শক্তি দিলে শক্তিদাতা। পাগল হাওয়ায় হাওয়ায় করেছে জীবন, তোমার হাওয়ায় হাওয়ায় করেছে জীবন, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধু ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছে জীবন, পাগল হাওয়ায় হাওয়ায় করেছে জীবন, পাগল হাওয়ায় হাওয়ায় করেছে জীবন, তোমার অসুখে কিং সুখী, তোমার অসুখে কিং সুখী, অলক্ষ রোগ লাগলো আমার অকারণে সুখে, তোমার অসুখে কিং সুখী, অলক্ষ রোগ লাগলো আমার অকারণে সুখে, তোমার ঝাউয়ের ধুলে মোর মরিয়া উঠি আমার দুঃখ রাতের গান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি জীবন। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। দুঃখ তাপে ব্যথিত চিতে নাই পা দিলে সান্ত্বনা, দুঃখে যেন পড়িতে পারি জয়। সহায় মোর না যদি জুটে, নিজের বল না যেন টুটে, সংসারেতে ঘটিলে কুটি লোভিলে শুধু বঞ্চনা, নিজের মনে না যেন মানিক। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, তরিতে পারি শক্তি যেন র, আমার ভার লাঘব করে নাই বা দিলে সান্ত্বনা, বহিতে পারি এমনি যেন হয়। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, তরিতে
বাদিলে সান্তনা দুঃখে যেন করিতে পারি জয় বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা বিপদে আমি না যেন করি দুঃসময় যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহা আশঙ্কা জপিছে মৌন মন্তরে দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা এ নহে মুখর বনমর্মর গুঞ্জিত এ যে অজাগর গরজে সাগর ফুলিছে এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত হেন হিল্লল কলকল্লে দুলিছে কোথারে সে তীর কুলবল্লভ পুঞ্জিত কোথারে সিনীর কোথা আশ্রয়ে শাখা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা পঁচিশে বৈশাখ চলেছে জন্মদিনের ধারাকে বহন করে মৃত্যুদিনের দিকে সেই চলতি আসনের উপর বসে কোন কারিগর গাচ্ছে ছোট ছোট জন্ম মৃত্যুর সীমানায় নানা রবীন্দ্রনাথের একখানা মালা আজ যার সামনে এনেছো তোমাদের মালা তাকেই আমার পঁচিশে বৈশাখে শেষ বেলাকার পরিচয়ে বলে নিলেম স্বীকার করে আর রেখে গেলাম তোমাদের জন্যে আমার আশীর্বাদ যাবার সময় এই মানসী মূর্তি রইল তোমাদের চিত্তে কালের হাতে রইল বলে করব না অহংকার তারপরে দাও আমাকে ছুটি জীবনের কালো সাদা সত্যে গাথা সকল পরিচয়ের অন্তরালে নির্জন নামহীন নিভৃতে নানা সুরের নানা তারের যন্ত্রে সুর মিলিয়ে নিতে দাও এক চরম সঙ্গীতের গভীরতায়